এই যে পিস্তার থাকবে আমার তো মনে লাগে ভাই হ্যাঁ হয় মরা হবে লড়াই শোনা যায় সমস্যা এই জিনিস হ্যাঁ সব হ্যাঁ তো মোকাবেলা মোকাবেলা করে দিচ্ছে হ্যাঁ এই সিস্টেম গুলো দিয়ে এখানে স্কুলে মাথা আউট করে নিয়ে গেল সমস্যা হলো কালের মান ভালো রেখে তোর কাছ তুই কর আমি কোথায় যাবো আপনার বেরোলো তো আমাদের কারো কোনো ফেসবুকে বেরোচ্ছে জীবনে তো চেয়ারে এত বলে দেয় আমার কাছে দেখা কিছু আমি একটা মানুষের প্রতি কখনো রাগ হবো যেমন হচ্ছে কি ছাড়ে যায় তখন রাগ যেমন ছেড়ে যায়
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হামিম এন্টারপ্রাইজ ক্লিনিং অ্যান্ড ফার্নিশিংয়ের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি। আমাদের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে রাখুন প্রতিদিনের আপডেট পেতে। আমরা সোফা, চেয়ার, কার্পেট ক্লিনিং সার্ভিস সহ সোফার কাপড় পরিবর্তন, রেনোভেশন সার্ভিস, রিপেয়ার, রং, কালার, বার্নিশ, হ্যান্ড পলিশ এবং লেকার পলিশ যাবতীয় ক্লিনিং সার্ভিস, হোম সার্ভিস প্রদান করা হয়। আপনি চাইলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা প্রতিনিয়ত ঢাকা এবং ঢাকার বাইরে হোম সার্ভিস প্রদান করে থাকি, যেমন সোফা, চেয়ার, কার্পেট ক্লিনিং সার্ভিস, সোফার কাপড় পরিবর্তন, স্প্রে, লেকার, হ্যান্ড পলিশ, বিল্ডিংয়ে রং করা, টাইলস ফিটিংস, পেস্ট কন্ট্রোল সার্ভিস, তেলাপোকা, ছারপোকা, উই পোকা দমনে 24 ঘন্টায় সমাধান পেতে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। খালি হুড়ি ফেলাইছিস, আমাকে কাজে লাগবে না আসলে। আমাদের ফেসবুক পেজ হামিম এন্টারপ্রাইজ ক্লিনিং অ্যান্ড ফার্নিশিং, ইউটিউব চ্যানেল হামিম এন্টারপ্রাইজ ক্লিনিং অ্যান্ড ফার্নিশিং। আপনি চাইলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন প্রতিনিয়ত হোম সার্ভিস পেতে। ধন্যবাদ। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 017235373666। আপনার লোক কই, একটা যায় না এখনো। 016737352929। তোর এই বন্ধু দেখা যাচ্ছে, দেখিস নি কোন দাও। হ্যাঁ ভাইয়া, কোথায় তুমি এখন? কোথায় আছো?
আচ্ছা, বাজার পিছন দিয়ে যে রোডটা গেছে এটা বলো যে কামাল খান সড়ক। ভাই কামাল খান সড়ক কোথায় জিজ্ঞেস করো। তারপরে আসো, এই ডান পাশে দেখবা যে দোতলা বাড়ি, বাড়ির সামনে ওয়াল করা এবং অনেক জায়গা আছে। এক জায়গা দোতলা দুটো বাড়ি, এক জায়গা ডান পাশে দোতলা দুটো বাড়ি। এর ভিতরে আমরা কাজ করতেছি, গেটের ভিতরে কাজ করতেছি, তুমি দেখলে বুঝতে পারবা। কালো গেট বড়, গেট খোলা আছে, তুমি আগে চলে আসো। তুই এদিকে আয়, তোর তো উঠে দিচ্ছি না বাবা। সত্যি কথা ভাই, আমার এটা পছন্দ না, বিশ্বাস করেন। সোফা, চেয়ার, কার্পেট ক্লিনিং সার্ভিস, সোফার কাপড় পরিবর্তন, স্প্রে, লেকার, হ্যান্ড পলিশ, বিল্ডিংয়ে রং করা, টাইলস ফিটিং, পেস্ট কন্ট্রোল সার্ভিস, তেলাপোকা, সারপোকা, উইপোকা দমনে 24 ঘন্টা সমাধান পেতে আমাদের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করুন, প্রতিনিয়ত হোম সার্ভিস পেতে। ধন্যবাদ, সবাই সুস্থ সুন্দর থাকবেন। আপনার সুস্থ সুন্দর জীবন কামনা হামিম এন্টারপ্রাইজের কাম্য। ধন্যবাদ। আমাদের লাইভ ভিডিও এখানে রাখছি। সবাই সুস্থ সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।